আমি ডক্টর সায়ন চক্রবর্তী, কনসালটেন্ট ইনফেকশিয়াস ডিজিজ, আমি হসপিটাল ঠাকুরগাঁ থেকে। এখন যেটা আমরা দেখছি অনেক রকম পেশেন্টস আসছেন যাদের সর্দি কাশি, হালকা জ্বর এরকম হচ্ছে আর কি। মোস্টলি রেসপিরেটরি সিমটম যেটা আমরা বলছি, এরকম অনেক পেশেন্টই আসছেন, সে বয়স্ক বাচ্চা সব রকমই আছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি এবারে যে একটা ভাইরাস আছে রাইনো ভাইরাস বলে, যেটা মোস্টলি কফ এন্ড কোল্ড যেটা করে সেইটাই একটু বেশি মাত্রায় আমরা পেশেন্ট পাচ্ছি। এবার এইরকম পেশেন্ট থাকলে মোস্টলি আপনি ডেফিনেটলি ডক্টর দেখাবেন আপনার বাড়ির কাছে, এবং উনি যা আপনাকে বলবেন সেটা ফলো করবেন। সর্দি কাশির জন্য তো নর্মাল ওষুধ, কফ সিরাপ সবই আছে। একটু জাস্ট খেয়াল রাখা যাতে আপনার রেসপিরেটরি সিক্রিশন মানে কাশি হাঁচি যেগুলো যেখান থেকে যে ড্রপলেটস গুলো বেরোয় সেটা যেন বাড়ির অন্য লোকের যাতে না কন্ট্যাক্টে আসে, তাতে বাড়ির অন্য লোকের যেটা হবে না, মানে বাড়িতেই জিনিসটা আমরা দেখছি হচ্ছে, প্রচুর লোকজন আসছেন এভাবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জা, এবারে ইনফ্লুয়েঞ্জা কিন্তু সেই হিসাবে অতটা বেশি না। মোস্টলি আমরা যেটা বর্ষাকালে এবারে দেখেছিলাম বেশ ভালো রকম ইনফ্লুয়েঞ্জা হচ্ছিল। এবারে ইনফ্লুয়েঞ্জা অতটা না, ইনফ্লুয়েঞ্জাতে আপনার জ্বর, গা হাত পায়ে ব্যথা, একটু হালকা সর্দি এইসব থাকতে পারে। এবং ইনফ্লুয়েঞ্জাটার সুবিধা হচ্ছে যে এটার একটা ওষুধ আছে, টেস্ট করে যদি আমরা পাই তো ওষুধ আমরা দিতে পারি। প্রিভেনশনের জন্য ভ্যাকসিনও আছে, ভ্যাকসিনটা অবভিয়াসলি প্রত্যেক বছর নিতে হয়, প্রেফারেবলি মানে আপনার গরমকালে ওই সময়টা নিয়ে নিলে ভালো। আর এই সময়টা অতটা ইনফ্লুয়েঞ্জা আমরা দেখছি না, বাট যেটা রাইনো ভাইরাস যেটা কফ অ্যান্ড কোল্ড সেটা অনেকটা বেশি পাওয়া যাচ্ছে। আর যদি আপনার ধরুন কোনো রেসপিরেটরি সিমটম নেই, আপনার শুধু জ্বর, গা হাত পায়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা এরকম যদি থাকে, তাহলে কিন্তু অবভিয়াসলি আপনার ম্যালেরিয়া ডেঙ্গি সেটা কিন্তু টেস্ট করাতে হবে। বিকজ আমরা এখনো কিছু কিছু কেসে এরকম ডেঙ্গি বা ম্যালেরিয়া পাচ্ছি, যেগুলো অনেকটাই কমে গেছে। যে একটা বড় আউটব্রেক হয়েছিল ডেঙ্গি সেখান থেকে অনেকটাই কম, কিন্তু কিছু কেস ওইভাবে থাকতেই পারে, তো সেটাও একটু খেয়াল রাখতে হবে। তো আর যখনই আপনার এরকম প্রবলেম কিছু হবে ডেফিনেটলি ঘরের পাশে আপনার ডাক্তারবাবুকে ডেফিনেটলি দেখান।